Mantap. Mantap. এলো প্রথম শীতকালে বৃষ্টি হয়। আমার বাচ্চারা আমার বাতিজা বৃষ্টিলে বাইরে তার না করে তুমি বৃষ্টি হইতেছে। পেয়ারা গাছ পুকুরের দিকে যাই বুঝতে পারবেন দেন কি বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে ভাই। ভাই বাংলাদেশের অবস্থা যে বাংলাদেশের অবস্থা বুঝি না। শীতকালে এমন শীত, এই শীতকালে বলে বৃষ্টি হয়। যে দেখেন পুকুরের মধ্যে আজকে 2 দিন ধরে বৃষ্টি। মানুষে এই যে খেতের ধান কাটি রাখছে, ধান আনতে পারেন না বৃষ্টির কারণে। আজকে 2 দিন ধরে শুরু হয়েছে বৃষ্টি। মানুষের ধান কাটি রাখছে, শীতকালে বৃষ্টি প্রথম দেখলাম। মানুষের ধান কাটি রাখছে, ধান এখন বাড়িতে আনবো, এখন এই মুহূর্তে বৃষ্টি লাগছে। কিভাবে ধান আনবো, কিভাবে কি করবো আল্লাহ জানে। মানুষের দিশাহারা। পেটে শীতকালে বৃষ্টি কমে হয়, তবে বাংলাদেশে শীতকালে এই প্রথম দেখলাম আমি শীতকালে বৃষ্টি হইতেছে। অনেক বৃষ্টি হচ্ছে। এই যে আমার বাচ্চা ছাতা নিয়ে চলে এসেছে। এই যে আব্বু যাও রুমে যাও, ছোট বাচ্চা 1.5 বছরের বাচ্চা আমার ছাতা নিয়ে করে। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আহা হা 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 হা। মানুষ 2 দিন ধরে ঘর থেকে বাইরে যেতে পারে না। কিসে কি হ্যাঁ হ্যাঁ কি বৃষ্টির ভিতরে কি করতাম, কি করিম বৃষ্টির ভিতরে? বাপেরও দাদা, দাদারও দাদা। রে মারিস না। বৃষ্টি শীতকালের বৃষ্টি প্রথম দেখলাম, আর দেখি নাই। আর এত শীত কুয়াশা, এর ভিতরে বৃষ্টি। বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, আর ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল। দেখেন আকাশের অবস্থা। শীতকালে বৃষ্টি কমে হয়, কিন্তু এখন তো এটা কি হইতেছে আল্লাহ জানে। মানুষের ধান লইতে পারেন না, ধান নিয়ে আটকে গেছে। ধান কাটি রাখছে, মনে করছে দিন বাড়িতে ধান আনবো, এই পরিস্থিতি। এখন মানুষে কিভাবে ধান লইব, কিভাবে কি করবো, এরকম আমার বাপ দাদার গুতো দেখে নাই শীতকালে বৃষ্টি হইতে। কিভাবে বৃষ্টি হইতেছে, হ্যাঁ মানুষ তো বিপদে পড়ে গেছে গা। আকাশের অবস্থা অন্ধকার।